হ্যালো দর্শক বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল ইজি টু লার্ন, কিপ লার্নিং অ্যান্ড কিপ গ্রোয়িং। আজকে আমরা লেদ অপারেশন ফিশিং সম্বন্ধে জানবো। ফিশিং কাকে বলে, এটা কেন করা হয় এবং ফিশিং করতে গিয়ে আমরা লেদ মেশিনে কী কী অসুবিধার সম্মুখীন হয় এবং সেগুলোকে কীভাবে আমরা দূরীভূত করে থাকি। প্রথমে জানবো ফিশিং কাকে বলে। ইট ইজ অ্যান অপারেশন অফ রিমুভাল অফ মেটাল ফ্রম দ্য ওয়ার্ক ফেস বাই ফিডিং দ্য টুল অ্যাট রাইট অ্যাঙ্গেলস টু দ্য অ্যাক্সিস অফ দ্য ওয়ার্ক। অর্থাৎ কী বলছে না, আমরা এই প্রসেসে মেটাল থেকে বা আমাদের জব থেকে কিছু পরিমাণ মেটালকে রিমুভ করি এবং সেই সময়তে আমরা টুলকে কী করি না, জব অ্যাক্সিসের সাথে রাইট অ্যাঙ্গেলে মুভ করাই। অর্থাৎ কি না, টুলকে হয় আমরা পেরিফেরি থেকে সেন্টারের দিকে অর্থাৎ পরিধির থেকে আমরা কেন্দ্রের দিকে যেতে পারি বা কেন্দ্র থেকে আমরা পরিধির দিকে আসতে পারি, যেটা আমাদের রাইট অ্যাঙ্গেলে টুলটা জব অ্যাক্সিসের সাথে মুভ করে। এটাকে আমরা ফিশিং বলে থাকি। পারপাস অফ ফিশিং, ফিশিং কেন করা হয়? টু হ্যাভ এ রেফারেন্স প্লেন টু মার্ক অ্যান্ড মেজার দ্য স্টেপ লেন্থ অফ দ্য ওয়ার্ক। অর্থাৎ কোনো জবকে যে আমরা লেন্থ ওয়াইজ মাপবো, সেই মাপতে গেলে প্রথম যে আমাদের রেফারেন্স প্লেন বা যার ভিত্তিতে আমরা মেজারমেন্টটা নেবো, সেই প্লেনটাকে পাওয়ার জন্য আমরা ফেসিং করে থাকি। একটা ছবির সাহায্যে দেখালে তোমরা বুঝতে পারবে। দেখো, অর্থাৎ এখানে যে আমরা ভার্নিয়ার দিয়ে জবটার যে লেন্থ মাপছি, সেটা মাপার জন্য যে অর্থাৎ এন্ডের দিকে, যাতে যে পাশটা আমরা অপারেশনটা করেছি সেই পাশেতে কি দেখতে পাচ্ছি না, ভার্নিয়ারের এজটা ভালোভাবে বসানোর জন্য আমরা ফেসিং করে থাকি। অর্থাৎ এটাকে বলছি আমরা রেফারেন্স প্লেন। টু হ্যাভ এ ফেস অ্যাট রাইট অ্যাঙ্গেলস টু দ্য অ্যাক্সিস অফ দ্য ওয়ার্ক। আবার কি না, অ্যাক্সিসের সাথে আমাদের জবের যে ফেস, সেটাকে রাইট অ্যাঙ্গেলে করার জন্য আমরা ফিশিং করে থাকি। দেখো, অর্থাৎ এখানেতে কি না, যে ভার্নিয়ারটা বসিয়েছি সেখানটা যদি রাইট অ্যাঙ্গেল না হতো, তাহলে ঠিক মতন সব জায়গাতে আমাদের একই লেন্থ বা মেজারমেন্ট আসতো না। টু রিমুভ দ্য রাফ সারফেস অন দ্য ফেসেস অফ দ্য ওয়ার্ক অ্যান্ড হ্যাভ ফিনিশড ফেসেস। অর্থাৎ ফেসের দিকে যদি কোনো রাফ সারফেস থেকে থাকে, সেটাকে আমরা ফিনিশ করার জন্য বা চকচকে করার জন্য বা মসৃণ করার জন্য আমরা ফিশিং করে থাকি। যেমন এই জবটাতে দেখো, কিছুটা পোর্শন আমরা ফিশিং করার পরে এখনও কিছুটা রাফ পোর্শন থেকে গেছে, অর্থাৎ ওই রাফ পোর্শনটাকে আমাদের উঠিয়ে দেওয়ার জন্য আমরা ফিশিং করে থাকি। টু মেনটেন দ্য টোটাল লেন্থ অফ দ্য ওয়ার্ক। অর্থাৎ আমরা জবের দুটো এন্ডেতেই কী করি না, ফেসিং করে থাকি এবং এই সময়তে আমরা যদি টোটাল লেন্থটাকে মেজার করতে চাই বা জবের যে টোটাল লেন্থ, সেটাকে আমরা যদি নিখুঁতভাবে রাখতে চাই, তো দু সাইডেই আমরা যখন ফেসিং করব, ফেসিং করে আমরা টোটাল লেন্থটাকেই মেজার করব একবার। ফিনিশ ফেসিং মে বি রাফ ফেসিং অ্যান্ড ফিনিশ ফেসিং। ফেসিং দু ধরনেরই হয়, রাফ ফেসিং হয় এবং ফিনিশ ফেসিংও হয়। রাফ ফেসিং ইজ ডান টু রিমুভ এক্সেস মেটাল অফ দ্য ফেস অফ দ্য ওয়ার্ক বাই কোর্স ফিডিং অ্যান্ড মোর ডেপথ অফ কাট বাট লিভিং সাফিসিয়েন্ট মেটাল ফর ফিনিশিং। অর্থাৎ রাফ ফিশিং আমরা কখন করি না, দ্রুত খুব খুব সহজে এবং খুব দ্রুত আমাদের যখন মেটালকে কমিয়ে ফেলতে হয়, তখন আমরা রাফ ফিশিং করে থাকি। তো এই সময়তে আমাদের কি হয় না, কোর স্পিড অর্থাৎ ফিডটা একটু বেশি দেওয়া হয়, মোর ডেপথ অফ কাট অর্থাৎ ডেপথ অফ কাটটা খুব বেশি রাখা হয়। তার ফলে কখন পর্যন্ত এই রাফ ফিশিং করবো না, আমাদের ফিনিশ ফিশিংয়ের জন্য সামান্য মেটাল আমরা অবশিষ্ট বা ছেড়ে রেখেই রাফ ফিশিং করবো। রাফ ফেসিং ইজ ডান বাই ফিডিং দ্য টুল ফ্রম দ্য পেরিফেরি অফ দ্য ওয়ার্ক টুয়ার্ডস দ্য সেন্টার অফ দ্য ওয়ার্ক। অর্থাৎ রাফ ফিশিং করার সময় আমরা টুলকে পেরিফেরি বা পরিধির থেকে সেন্টারের দিকে মুভ করিয়ে থাকি, বা অর্থাৎ পরিধির থেকে সেন্টারের দিকেই আমরা যখন টুলকে মুভ করিয়ে ফেসিং করবো, সেটাকে আমরা বলবো রাফ ফিশিং। ফিনিশ ফেসিং ইজ দ্য অপারেশন টু হ্যাভ এ স্মুথ সারফেস। ফিনিশ ফেসিং কখন করা হয়? স্মুথ সারফেস আনার জন্য আমরা ফিনিশ ফেসিং করে থাকি বাই রিমুভিং দ্য রাফ সারফেস। আমরা যে রাফ সারফেসটা একটু আগে রাফ ফেসিংয়ে পেয়েছিলাম, সেটাকে রিমুভ করার জন্য প্রডিউসড বাই রাফ ফেসিং, যেটা আমাদের রাফ ফেসিংয়ে তৈরি হয়েছিল, সেই ফেসিং রাফটাকেই আমরা তুলে দেওয়ার জন্যই ফিনিশ ফেসিং করে থাকি। ফিনিশ ফেসিং ইজ ডান বাই ফিডিং দ্য টুল ফ্রম দ্য সেন্টার অফ দ্য ওয়ার্ক টুয়ার্ডস দ্য পেরিফেরি। এই ফিনিশ ফেসিং করার জন্য আমরা টুলকে সেন্টার থেকে পেরিফেরির দিকে মুভ করিয়ে থাকি। ফিনিশ ফেসিং ইজ ডান বাই চুজিং এ কাটিং স্পিড অ্যাবাউট টোয়াইস দ্যাট দ্য কাটিং স্পিড অফ দ্য রাফ ফিশিং। অর্থাৎ ফিনিশ ফেসিং করার সময় রাফ ফিশিংয়েতে যা আমরা স্পিড বা আরপিএম সেট করে থাকি, ফিনিশের সময় তার ডবল হয়ে থাকে উইথ এ ফাইন ফিড রেট অফ 0.05 mm। এই সময় ফিড রেটটাও আমাদের খুব কম রাখা হয়, যেটা 0.05 mm এর মধ্যেই সম্ভবত বা চেষ্টা করা হয় রাখার। অ্যান্ড উইথ এ ডেপথ অফ কাট নট মোর দ্যান 0.1 mm। অর্থাৎ এই সময়তে ডেপথ অফ কাট যেন কোনো সময় 0.1 mm এর বেশি না হয়। আমরা প্র্যাকটিক্যালি কিভাবে ফেসিং করি সেটা একবার দেখে নেব। প্রথমে টুলকে আমাদের কি বলেছিলাম, খুব গুরুত্বপূর্ণ বিষয় যে জিনিসটা, সেটা হচ্ছে টুলকে সেন্টার হাইটেতে সেট করতে হবে। আমরা যে টুল দিয়েই করে থাকি, ভি টুল বা সাইড কাটিং টুল, সেই টুল দিয়ে আমরা ফেসিং করতে পারবো। এই অবস্থা আমরা দেখে নেব টুলটা সেন্টার হাইটে আছে কি না, এবং আমরা ক্রস স্লাইডকে মুভ করিয়ে দেখব যে টুলটা আমাদের সেন্টারকে ক্রস করে এবং তার বিপরীত দিক পর্যন্ত যেতে পারছে কি না, অর্থাৎ পুরো অংশের জবটাতে আমাদের ফেসিংটা সম্ভব কি না। এই অবস্থাতে আমরা টুলটাকে ক্ল্যাম্প করব এবং টুল সেন্টার হাইটে সেট করে নিয়ে মেশিন চালিয়ে আস্তে আস্তে টুলকে জবের কাছাকাছি নিয়ে গিয়ে বাইরের দিকে নিয়ে যাব। অর্থাৎ হঠাৎ করে আমরা বাইরে থেকে অর্থাৎ পরিধির থেকে যে কেন্দ্রের দিকে আসবো, যেন বেশি ডেপথ বা ফিড একসাথে না হয়ে যায়। সেই জন্য এরপর আমরা রাফ ফেসিং যে করলাম, কি করলাম, প্রথম আমরা পরিধির থেকে কেন্দ্রের দিকে টুলকে মুভ করালাম
এরপরে দেখলাম যে রাফ অনেকটা অংশ হয়ে গেছে। এরপর আমরা ফিনিশ করব। ফিনিশ করার জন্য টুলকে আস্তে আস্তে করে একটু করে ফিড দিয়ে আমরা কেন্দ্রের মধ্যে অর্থাৎ টুলের ডগাটাকে ওইখানে বসানোর চেষ্টা করব। তার জন্য আমরা কি করব, ক্যারেজের সহায়তা এবং ক্রস স্লাইডের সহায়তা নিতে পারি, বা টপ স্লাইড এবং আমাদের ক্রস স্লাইডের সহায়তা নিয়ে টুলকে মাঝখানে বসিয়ে নিয়ে আস্তে আস্তে কেন্দ্র থেকে পরিধির দিকে বাইরে চলে আসব। এতে দেখব প্রায় আমাদের স্মুথ সারফেস চলে এসছে। আমরা আরও একবার চাইবো ওটাকে ফিনিশ করার জন্য, তখন অল্প মাত্র ডেপ দিয়ে আস্তে আস্তে বাইরের দিকে আসলে আমাদের হয়ে যাবে ফিনিশিং। ডিফেক্ট ফাউন্ড অন দ্য ফেস্ট ওয়ার্ক, যে আমরা যে ফেসিং করে যে ফেসটা পাই তার কী কী ডিফেক্ট আসতে পারে। নাম্বার 1 ডিফেক্ট হচ্ছে কনকেভ ফেস, অর্থাৎ অবতল আকারের যদি ফেসটা হয়ে যায় তখন সেটাকে বলা হয় কনকেভ ফেস। দি কজ অফ দিস ডিফেক্ট ইজ টুল ডিগিং ইনটু দ্য ওয়ার্ক, অর্থাৎ এটা কখন হয় না, টুলটা যখন জবের মধ্যে ঢুকে যেতে থাকে ডিউরিং দ্য ফিডিং বিকজ দ্য টুল ইজ নট ক্ল্যাম্প রিজিডলি। এটা কী কারণে হয়ে থাকে না, যখন টুলটাকে আমাদের ঠিক মতনভাবে রিজিডলি ক্ল্যাম্প বা আটকানো না হয়ে থাকে। দেখতে কীরকম হয়, অর্থাৎ দেখো ফেসের দিকে আমি একটা লাইন ড্র করে দেখালাম, অর্থাৎ ভেতরের দিকে ফেসটা আমাদের এরকম ঢুকে গিয়ে থাকে, সেটাকে আমরা বলি কনকেভ ফেস। এগুলোই আমাদের ডিফেক্ট পাওয়া যায়। এছাড়া আরও কিছু ডিফেক্ট পাওয়া যায়। বাই ক্ল্যাম্পিং দ্য টুল রিজিডলি উইথ এ মিনিমাম ওভারহ্যাং দ্য ডিফেক্ট মে বি অ্যাভয়েডেড। তখন আমরা কী করি না, টুলকে মিনিমাম ওভারহ্যাং যতটা কম সম্ভব বাইরের দিকে ঝুলিয়ে রেখে যদি ঠিক মতো রিজিডলি টুলকে আটকে দিই, তাহলে এই ধরনের প্রবলেম থেকে আমরা সাধারণত সমাধান পেয়ে থাকি। কনভেক্স ফেস বা উত্তল হয়ে থাকে, অর্থাৎ বাইরের দিকে ফেসটা কিছুটা যখন বেরিয়ে গিয়ে থাকে তখন আমাদের এটাকে বলা হয় কনভেক্স ফেস। দ্য কজ ফর দিস ডিফেক্ট ইজ দ্য টুল কাটিং এজ বিং ব্লান্ট অর গেটিং ব্লান্ট, অর্থাৎ যখন টুলের মাথা বা ডগা ব্লান্ট হয়ে যায় বা ভোঁতা হয়ে যায় তখন এই ধরনের প্রবলেম আমাদের হয়ে থাকে। ইটস ট্রাভেল অ্যান্ড ক্যারেজ নট বিং লকড, আর কখনো কখনো হতে পারে না যদি আমাদের ক্যারেজকে লক না করেই আমরা ফেসিং করে থাকি তখন এই ধরনের কনভেক্স ফেস হয়ে থাকে। দেখতে কীরকম হয় না, টুলের আমরা যে মুভমেন্টটা দেখেছিলাম সেখানেতে আমরা রাইট অ্যাঙ্গেলে মুভ করানোর পরেও দেখতে পাবো ফেসেতে এইরকম একটা বাইরের দিকে তল উঠে এসেছে, যেটাকে আমরা কনভেক্স ফেস বলি। টু অ্যাভয়েড দিস ডিফেক্ট রিসার্পেন দ্য টুল, এটা অ্যাভয়েড করার জন্য আমরা কি করতে পারি না, টুলটাকে রিসার্পেন বা রিগ্রাইন্ডিং করতে পারি অ্যান্ড ইউজ ইট, তারপর সেটাকে ব্যবহার করবো। অলসো লক দ্য ক্যারেজ টু দ্য বেড অফ দ্য লেথ, বেডের সঙ্গে ক্যারেজটাকে লক করলে এই ধরনের ডিফেক্ট থেকে আমরা সাধারণত মুক্তি পেয়ে থাকি। এ পিপ ইন দ্য সেন্টার, দিস ইজ ডিউ টু দ্য টুল নট বিং সেট টু দ্য সেন্টার, এটা কেন হয় না, টুলকে যখন আমরা সেন্টার হাইটে সেট করি না তখন এই ধরনের ডিফেক্ট সাধারণত দেখা যায়। অ্যান্ড দিস ডিফেক্ট ক্যান বি অ্যাভয়েডেড বাই প্লেসিং দ্য টুল টু দ্য সেন্টার হাইট, এটা কখন আমরা মুক্তি পাবো এই ধরনের না, টুলকে প্রপার সেন্টার হাইটে যদি আমরা সেট করতে পারি তাহলে আমরা এই প্রবলেম থেকে মুক্তি পাবো। এটা সাধারণত টুলের সেন্টার হাইট সেন্টার থেকে নিচে থাকার ফলেই এটা ঘটে থাকে। দেখতে কীরকম হয় না, দেখো এখানেতে এই যে অংশটাতে দেখো একটা ছোট্ট রাফ সারফেস থেকে গেছে, এটা কী কারণে হয়েছে না, এটা টুলটা সেন্টার হাইট থেকে টুলটা নিচে ছিল, সেই কারণে এই ধরনের ঘটনা ঘটে থাকে।